হ্যালো বন্ধুরা, তো আজকে আমি অনেক দিন বাদে একটা বড় ভিডিও নিয়ে এসেছি। কি ভিডিও? আনবক্সিং ভিডিও। তো আনবক্সিং তো করব, তার আগে আমি প্রথমেই আমার নিজের ফেসটা আজকে দেখাচ্ছি না, একটু অগোছালো হয়ে আছি তাই। এই একটু আগেই ডেলিভারিগুলো জাস্ট দিয়ে গেছে। কোথা থেকে দিয়েছে সেটা দেখতেই পাচ্ছ, মিশো থেকে এনেছি। এখন কেন এই ডেলিভারিগুলো আমাকে করতে হয়েছে সেটা একটু বলবো। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল আমার ছোট্ট একটা নিজের কিছু হবে, এবং যেটা একদমই নিজের। তো আমি সেই কারণে কলকাতায় যেহেতু থাকি, তো আমি একটা ছোট্ট দোকান নিয়েছি, যেটাকে আমি ক্যাফে মতো গড়ে তুলতে চাই। মানে দোকান মানে এতটাই দোকানটা ছোট্ট, যেহেতু এখনই আমরা দোকানের পিছনে অত বেশি ইনভেস্ট করতে চাইছি না, তাই আপাতত ছোট্ট একটা জিনিস দিয়ে শুরু করতে চাইছি। কিন্তু ছোট্ট হলেও যেহেতু আমি ক্যাফে স্টাইলে বানাবো, যাতে ওই ছোট্টর মধ্যেও মানুষের এসে খানিকক্ষণ বসতে ইচ্ছা করে, একটু দোকানটা ঘুরে দেখতে ইচ্ছা করে। মানে ছোট দোকান, হয়তো দোকানের ভিতরটা অতটা ঢোকা যাবে না, কিন্তু বাইরে থেকে, যেহেতু রোডের ওপরে আমার দোকান হচ্ছে টালিগঞ্জে। টালিগঞ্জ ঠিক না, মানে এরিয়াটা টালিগঞ্জ, কিন্তু আমি প্রপার অ্যাড্রেস এখন দিচ্ছি না, আস্তে আস্তে পরে ভিডিওতে সেগুলো অবশ্যই জানাবো। তো সেই দোকান যাতে সাজাতে পারি তার জন্য আমি শুরু করছি। এখন আজকের যেটা মেন ব্লগ সেটা হচ্ছে, আমি এইগুলো আমার আজকে ডেলিভারি এসেছে, আরও অনেকগুলো ডেলিভারি আসার কথা আছে। তো আজকে আপাতত এইগুলো দিয়েই আমি স্টার্ট করছি। এইগুলো আনবক্সিং করব, তোমরাও বুঝতে পারবে জিনিসগুলো কেমন এসেছে না এসেছে। এগুলো দিয়ে পরে কিভাবে সাজাবো অবশ্যই পরপর একটা ভিডিও আনবো। তো চলো দেখে নেওয়া যাক কি কি এসছে। আজকে টোটাল আমি 5টা আনবক্সিং করব। ফার্স্ট এটা দিয়ে স্টার্ট করা যাক। চলো দেখা যাক এটা কি এসেছিল বা কি অর্ডার করেছি। আর সব থেকে বড় কথা, আজকে যেহেতু ডেলিভারি দিয়ে গেছে, আমাকেও একটু চেক করে নিতে হবে যে জিনিসগুলো অ্যাকচুয়াল ঠিকঠাক আছে কি না, না হলে পরে মুশকিল হয়ে যাবে আমার। কারণ যদি কিছু ডিফেক্টিভ আইটেম থাকে, আমি যাতে সেগুলোকে চেঞ্জ করতে পারি। তো এই এসছে, এটা বোধহয় র্যাক এসছে একটা, মানে যেগুলো দেওয়াল সাজানোর যে র্যাকগুলো হয় না, সেই র্যাক টাইপের। দাঁড়াও আস্তে আস্তে বের করি। তাহলে তোমরাও এইগুলো মানে এগুলো তো শুধুমাত্র আমি ক্যাফে সাজাবো বলে নিয়েছি তা তো নয়, এগুলো ঘর সাজানো, হোম ডেকোরেটিং, সব হোম ডেকোরেটিং আইটেম এনেছি। তো ক্যাফেটাকে সুন্দরভাবে নিজের মতো করে রেডি করব, মানে অল্প ইনভেস্টে যাতে একটা সুন্দর বিজনেস করা যায় আর কি। আর ক্যাফে মানেই বুঝতে পারছো, চা, কফি, স্যান্ডউইচ, বার্গার এই সমস্ত থাকবে। আর আমার একটা ফেসবুক পেজ আছে, নাম দুবেলা বাইটস। তো তোমরা সেটা সার্চ করে দেখতে পারো, কিন্তু এখনই আমি অত ডিটেলস দিচ্ছি না, কারণ পেজ আমি এখনও গোছাইনি অত সুন্দর করে, আপাতত আগে রেডি করছি। তো একদম শুরুর থেকে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি, সেটাই আর কি। তোমরা দেখতে থাকো। এটা খুলতেই যে পাচ্ছি না, আটকে যাচ্ছে। দেখো, এই হচ্ছে র্যাক। এই হচ্ছে র্যাক। এটা 6 পিস বা 8 পিস ছিল। এই যে এখানে যে দেখছো ফুটো ফুটো দেওয়া আছে, এগুলো দেওয়ালের সাথে আটকানো থাকবে, এইভাবে থাকবে আর কি। কোথায় যে যেন এইরকম থাকবে। এই যে দাঁড়াও, ঠিক এইরকম জিনিসটা থাকবে। এই হলো র্যাক। তো এইটা আমি দেওয়ালে যদি আটকাই, এই ছোট্ট একটুখানি, এই যে এইটুকুনি একটা র্যাক। আর এই যে এই ওপরটা, এটা জাস্ট ডিজাইনের জন্য। কতগুলো পিস এসছে বলে দিই, 1 2 3 4 5 6 7 8, টোটাল 8 পিস আছে। ঠিক আছে, এই 8 পিস আছে। এই 8 পিস দিয়ে যদি আমি দেওয়ালের একটা দেখো যে সাইজগুলো কিন্তু খুব একটা বড় নয়, কিন্তু খুব ক্লাসি দেখতে,
একদম সুন্দর, কাঠের মতো, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো কাঠ নয়, প্লাইউড। এগুলো ছোট ছোট শোপিস টাইপের সাজানোর জন্য রাখা। এখন হয়েছে না ছোট ছোট অনেক সুন্দর সুন্দর ডল টাইপের থাকে, বা ক্যাফে স্টাইল কাঠের যে উডেন কাজগুলো থাকে একটা করে ওপর কিন্তু রেখে দেওয়াই যায়। তো সেগুলোর জন্য এটা নিয়েছি, একটা র্যাক টাইপের। মানে দোকানটা যখন কনভার্ট করা হবে, দোকানটা এখন রং টং করা হয়নি, ওগুলো রং টং করে প্লাস্টার করা হবে, জাস্ট নেওয়া হয়েছে দোকানটা। সব কাজ এখন আপাতত বাকি, পরে দোকানের ভিডিও আমি ছাড়বো আস্তে আস্তে। তো আজকে এটা দিয়ে স্টার্ট করি। তো এই হলো ফার্স্ট আনবক্সিং। তোমরাও কিন্তু এরকম একটা সুন্দর আইটেম কিনে নিয়ে ঘর সাজিয়ে নিতে পারো, ছোট ছোট গাছ রাখতে পারো। এর মধ্যে যে হয় না ইনডোর যে প্ল্যানেটগুলো হয়, ইনডোর প্ল্যানেট একটা কিনতে পারো, ইনডোর ট্রি যেগুলো থাকে ওগুলো কিনে রাখতে পারো, বা এখন তো আর্টিফিশিয়াল ট্রিও হয় ঘর সাজাবার জন্য, সেগুলো রাখতে পারো। তো এই হলো আমার ফার্স্ট আনবক্সিং। চলো এবার সেকেন্ড আনবক্সিংয়ে চলে যাই। এটা আচ্ছা, এইটার কত দাম নিয়েছিল সেটা একটু বলে দিতে পারবো কি? না, দামটা তো এখানে লেখা নেই, পরে অন্য কোনো ভিডিওতে আমি এগুলোর দামও তোমাদেরকে করে দেবো, আর পারলে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো যাতে তোমরা এইটা কিনে নিতে পারো। এই ভিডিওতেই আমি লিঙ্ক দিয়ে দেবো, যা যা করেছি সেগুলোর লিঙ্ক। আচ্ছা, এটা একটা সুন্দর দেখি, এই যে সেকেন্ড আনবক্সিং। এটা একটা ওয়াল হ্যাঙ্গিং। ওটা যেমন ওয়াল কি বলবো, মানে ওটাও একটা ওয়াল হ্যাঙ্গিংই ছিল, কিন্তু ওটা দেওয়ালের মধ্যে ছিল, ওয়াল র্যাক ছিল, ওটা হ্যাঙ্গিং না, ওয়াল র্যাক ছিল, এটা ওয়াল হ্যাঙ্গিং। তবে এটাকে একটু দেখা যায়, এটা তো দেখে আমার ভীষণই ভালো লাগছে। দেখি কত সুন্দর এটা, দেখি তো কি সুন্দর, দেখো সামনে থেকে দেখো, ছোট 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 পাখি। এই যে পাখিগুলো, মানে এটা ধরো আমি দোকানের সামনে বা পিছনে কিন্তু ঝুলিয়ে ডেকোরেট করতেই পারি, খুব সুন্দর লাগবে। কিন্তু যেহেতু আমার ক্যাফে স্টাইল দোকান, একটু ক্লাসিভাবে সাজাতে চাইছি। দেখো খুব সস্তায় কিন্তু কত সুন্দর সাজানো যায়। এটাও ওই প্লাইউডেরই, তলায় একটা ঘন্টা দেওয়া আছে, ছোট ছোট পুঁথি দেওয়া আছে, আর সুন্দর একটা ডিজাইন করা আছে। আমি এই বারটাকে ইউজ করেছি কারণ এই বারটার কাটিংটা খুব সুন্দর। তো এটারও লিঙ্ক আমি দিয়ে দিতে পারি, দিয়ে দেবো। এখানে আছে কপি, প্রত্যেকটা দেখো, প্রত্যেকটা আলাদা আলাদা কালার। দেখছো, এটা অরেঞ্জ কালার, এটা গ্রিন কালার, এটা হচ্ছে রেড কালার, এটা ব্লু, এটা হচ্ছে পিঙ্ক উইথ ব্লু। তো এতগুলো টোটাল 3টে 4টে 5টা 5 পিস রয়েছে। তো এটাও একটা আনবক্সিং হলো। এগুলো সবই 190, 80, 70, 190 এই সব, মানে আর কি 200 টাকার মধ্যে সব। 200 টাকার ওপরে খুব একটা কিন্তু কিছু নেই। কোনোটা তো 100 টাকাও দাম নয়, 170 টাকা দাম, বা এমনি কিছু এরকম দাম আছে। চলো এবার নেক্সট এটাকে আনবক্সিং করি। এটাই কি আছে দেখি। মানে মিশোতে সব থেকে যেটা সুবিধা সেটা হচ্ছে, মানে অল্প টাকায় অনেক কিছু করা যায়। এটা লেখা আছে গুড ফুড ইজ গুড মুড। তো এরকম আরও অনেক লেখা তোমরাও পেয়ে যেতে পারবে। তো আমি এটাই করেছি। এটা একটা স্ট্যান্ড, এটাও ওই সাজানোর জন্যই, ওই ওয়াল র্যাক টাইপের। এটাও ওই প্লাইউড না, এটা বোধহয় প্লাস্টিকের। এটা প্লাস্টিকের পুরোই। এটা কি বোঝা যাচ্ছে? গুড ফুড গুড লেখাটা হয়তো উল্টো আসছে, দেখো। তো এই হচ্ছে, এটা কিভাবে রাখে, এটা এমনি, এই যে গুড ফুড গুড মুড। এটা ধরো যে টেবিলটায় সার্ভ করবো সেখানেও আমি বসিয়ে রাখতে পারি একটা সুন্দর আলো দিয়ে, এটাও কিন্তু করা যায়। তো এটা গুড ফুড গুড মুড আইটেমটা খুব সুন্দর, মানে যেমন ছবিতে দেখেছি একদম প্রপার সেরকম এসেছে, প্রত্যেকটা আইটেমই তাই এসছে, প্রপার এসছে। এটাও রাখলাম। চলো এবার নেক্সট এটাকে আনবক্স করি। এটা কোথায়, এটা তো বেশ ভালোই করা আছে, এটা দিয়ে আনবক্সিং হবে।
বাবা, এইটার জন্য এটা প্যাকেজিংগুলো কিন্তু খুব সুন্দর করেছে, বলতে হয় না। তো এটা হচ্ছে, এটা যেহেতু এইটার মতোই একটা, এই যে গুড ফুড গুড মুড, যে তোমার ক্যাফে বা খাবারের আইটেম দিয়ে থিম সাজানো, তো সেই জন্য এই টাইপের কতগুলো জিনিস আনতে হয়েছে। দাঁড়াও, এটা আমি প্যাকিংটা খুলে তোমাদের দেখাচ্ছি। প্যাকিংগুলো খুব সুন্দর করে করা, যাতে কোনোভাবেই না এখনো পর্যন্ত আমার মানে এরকম কোনো কিছু আসেনি এখনো পর্যন্ত। 5টা খুললাম, অনেক সময় আসে ভাঙা ভুঙি থাকে, রিজেক্ট করতে হয়, আবার মানে সেটাকে রিটার্ন করতে হয় বা নতুনভাবে সেটাকে আনতে হয়। তো এটা দেখে বুঝেই যাচ্ছ, এটা হচ্ছে একটা চামচ, দেখছো কি সুন্দর কাঁটা চামচটা, এটা দেওয়ালে আটকানোর জন্য এই যে বোথ সাইড টেপ দিয়ে দিয়েছে। তো এটাও ইউজ করতে পারি, আমি নিজেও বোথ সাইড তো দোকান থেকে কিনে নিতেই পারি। এই যে এই হচ্ছে একটা চামচ, এই একটা চামচ, আর এটা লেখা আছে ইট, দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ইট লেখা আছে, এই যে ইট, আর এই দুটো দিয়েই চামচ। এটা দেওয়ালে সাজিয়ে রাখবো যাতে দেওয়ালটাকে সুন্দর লাগে, ক্লাসি লাগে। তো এটার একটা আইটেম, এই আইটেমটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে তো সুন্দর একটা ক্লাসি লুক দিচ্ছে ব্ল্যাকের ওপরে। যদি আমার অফ হোয়াইট দেওয়াল করি তো তার মধ্যে কিন্তু এটা খুব সুন্দর খুলবে কালারিং দিয়ে মধ্যে। তো এটা গেল একটা আনবক্সিং। আর রয়েছে লাস্টেরটা, যেটা বড়, এটাও একটা ওই ওয়াল পিকচার বলতে পারো, এসছে পিঙ্কিসের ওপরে, এটাও ফুড সংক্রান্তই। আপাতত এইগুলোই এসছে, আরও আসছে, সেগুলোর আবার একটা আলাদা ভিডিও করে দেব। আজকে যে কটা এসছে সেগুলো আপাতত আনবক্সিং করলাম। এটাও কিন্তু খুব সুন্দর, তোমাদের দেখলেই ভালো লেগে যাবে। দেখো, শুধু পিঙ্ক শেডের মধ্যে কফি লেখা, লেখাটা কি বোঝা যাচ্ছে? শুধু পিঙ্ক শেডের মধ্যে একটা কফি লেখা, একটা ক্যাট কফি খাচ্ছে বা কফি মাগ নিয়ে আছে, সেই জিনিসটা ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক একটা দেখতে। আমি প্যাকিংটা খুলছি না, খুললে নোংরা হয়ে যাবে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এবার বলো তো এগুলো কতটা সুন্দর হয়েছে কিনা, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকে এই ফার্স্ট ভিডিও আমি শেয়ার করলাম বহু বছর বাদে, শর্টস তো আমি দিই ইউটিউবে, কিন্তু বহু বছর বাদে এই লং ভিডিও, বহু বছর বাদে এই যে লং লং ভিডিও করলাম, কারণ আমি আবার ইউটিউবের আমার চ্যানেলটা যেহেতু আস্তে আস্তে গ্রো করছে, আমি চাইছি যে চ্যানেলটা করতে, এবং তোমাদেরকে এই সমস্ত আনবক্সিংয়ের মাধ্যমে যেমন জিনিসগুলো দেখাতে পারছি, শেয়ার করতে পারছি, যাতে তোমরাও কিনতে পারো। আমি অবভিয়াসলি চেষ্টা করব লিঙ্কগুলো প্রোভাইড করার, দেখবো দেওয়া যায় কি না। আর যদি নাও দিতে পারি লিঙ্ক, আমি কীভাবে পেতে পারো সেটাও অবশ্যই আমি আমার ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সের প্রথম ফার্স্ট মেসেজ যেটা থাকবে সেটাতে দিয়ে দেবো। আর এই যে দেখছো, এই দোকানের প্রথম কাজ শুরু আমার, অলরেডি দোকানের টেবিল করতে, কাউন্টার করতে আমি দোকানে দিয়ে এসেছি, সেগুলোর ভিডিও করিনি। এই কারণেই করিনি, কারণ আমি ভেবেছিলাম যে ওগুলো আগে তৈরি হোক, যখন দোকানে আসবে তখন তোমাদের একটা একটা ভিডিওতে একটা একটা করে শেয়ার করব। আর খুব সহজে ছোট্ট কয়েকটা টাকার মধ্যে কিভাবে তুমি নিজের একটা বিজনেস করতে পারো সেটা যেমন দেখতে পারবে, বাবা কত ক্লাসি লুকে তুমি সাজাতে পারো যেটা মানুষকে সহজে আকর্ষণ করবে। আমি তো একটু একটু করে করছি, তোমরাও কিন্তু করতে পারো। আজকালকার দিনে নিজের কিছু না থাকলে হয় না, সেই জন্যই আর কি এত কথা, এত কিছু। তো আমার প্রথম ব্লগ বলতে গেলে 3-4 বছরের পুরোনো অ্যাকাউন্ট আমার, কিন্তু সেরকম ইউজ হয় না, ইউজ করি শর্টস হিসাবে, শর্টসগুলো ইউজ করা হয় বা আমার বেবির। কিন্তু যেহেতু আমার ব্লগিং চ্যানেল, তো আজ থেকে আমি আবার নতুন করে শুরু করলাম। তো আমার প্রথম ব্লগ কেমন লাগলো বহু বছর বাদে তোমরা অবশ্যই জানিও, এবং তোমরা জানিও কিন্তু এটাই, আমি যে আমার ছোট্ট মিনি ক্যাফেটা তৈরি করতে যাচ্ছি তার জন্য জিনিসগুলো খুব সস্তাতেই কিনেছি, কারণ প্রথমেই আমি বেশি ইনভেস্ট করতে চাইছি না, আগে দেখি কেমন চলে, কীরকম লুক দেয়। তো সেই অল্প ইনভেস্টের মাধ্যমে যে শুরু করতে চলেছি, আমার আইডিয়াটা তোমাদের কেমন লাগলো, তোমাদের অনেকের পছন্দ হয়েছে কিনা, আমি সেগুলো শেয়ার করছি যাতে তোমাদেরও কাজে আসে, তোমরাও যাতে এই আইডিয়া থেকে তোমরা নিজে আরও নতুন কিছু, আমার থেকেও ভালো কিছু করতে পারো, প্লাস আমিও আমার ভিডিওগুলো শেয়ার করে তোমাদেরকে দেখাতে পারি। তো অবশ্যই জানিও কেমন লাগলো আমার ভিডিও। ধন্যবাদ, নমস্কার, ভালো থেকো সকলে।